সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 11 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি মা রোজিনা ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এই খামারটি পরিচালনা করতেছেন আমাদের রকি ভাই। তো এবারে এসে দেখতে পেলাম এখানে খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি বকনা রয়েছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে বা কি ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে এখান থেকে দিবে, সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আপনাদের দয়ে ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার খামারে বেশ কিছুদিন পরে। তো এবারে এসে তো খুবই সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি। এবারে কি কি জাতের বকনা কালেকশন করেছেন আমার দর্শকদের উদ্দেশ্যে? ভাই এবারে আছে হলো আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়াম আছে, হ্যাঁ, জার্সি আছে, তারপরে একটা অস্ট্রেলিয়া বকনা আছে। হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সি এবং অস্ট্রেলিয়া, জি এই তিনটা জাতের বকনা এবারে কালেকশন করেছেন। হ্যাঁ। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। জি চলেন। শুরুতে 1 নম্বরে খুবই সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি রকি ভাই। এটা কোন জাতের গরু? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়াম বকনা বাচ্চা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা। জি। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স আপনার 7 মাস প্লাস। 7 মাস প্লাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ধরছে আল্লাহর রহমতে। জি, সম্পূর্ণ সুস্থ সবল এবং খাবার দাবারও খুব ভালো। আচ্ছা, তো এই গরুটার যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটার কেমন দাম রাখছেন ভাই? এটা চাওয়া দাম আমার 41,000 টাকা ভাই। 41,000 টাকা এটার দাম চাওয়া। জি, তলাগুলো দেখান ভাইদেরকে, দর্শক ভাইদেরকে। আচ্ছা, ওলান পালানটা একটু দেখাই দেয় দর্শকদের। 41,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। আপনারা চাইলে দরদাম করে গরুটা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে খুব সুন্দর করে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা কোন জাতের গরু? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়াম হাই পার্সেন্টেজের বকনা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজের একটা বকনা। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 7.5 মাস 8 মাস। 7.5 থেকে 8 মাসের মতো বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়া সবকিছু ইনশাআল্লাহ ঠিক আছে ভাই। আচ্ছা, এটার ওলান পালানটা একটু দেখাই দেয় আমরা দর্শকদের, চলেন। হ্যাঁ দেখেন, দর্শক ভাইদেরকে তলাটা দেখেন, খুব সুন্দর তলা। 4টা বার 4 জায়গায় দেখেন, পায়ের খোড়াগুলো কত সুন্দর আর কি। একটা ভালো হাই পার্সেন্টেজের বকনা ভাই। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে বা আপনার কাছ থেকে নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? এটা চাওয়া দাম 46,000 টাকা ভাই। 46,000 টাকা আপনার চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে এই গরুগুলো। জি, সরজমিনে এসে দেখে শুনে, একবার নয় 10 বার দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তারপরে সেল 3 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ভাই। এটা কোন জাতের বাচ্চা? এটা আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়াম আর অস্ট্রেলিয়ার ক্রস একটা বকনা বাচ্চা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার ক্রস। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স অমনি ভাই, একই ক্যাটাগরির বাচ্চাগুলা 7 মাস 7.5 মাস। 7 থেকে 7.5 মাসের মতো বয়স চলছে। জি। সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারও ধরছে? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু ঠিক। আচ্ছা, আরেকটা ইনফরমেশন আমাদের দিবেন। এই যে বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি দর্শকদের, এগুলো কি কৃমিনাশক করা আছে নাকি এগুলো যারা নিবে তারা করে নিবে? না ভাই, কৃমিনাশক করা নাই। যিনি নেবে হ্যাঁ। কৃমিনাশক, ক্যালসিয়াম এগুলা ওনার বাড়িতে নিয়ে যায় করবে। আচ্ছা, কারণ আপনাদের এখানে বেশি দিন থাকে না, যার কারণে আপনারা কৃমিনাশকগুলো করতে পারেন না। জি। আচ্ছা, যেই দর্শক নেবেন অবশ্যই কৃমিনাশক দিয়ে, জিঙ্ক লেবার টনিক দিয়ে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন এটার? এটা চাওয়া দাম ভাই 41,000 টাকা। 41,000 টাকা এটার চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিবে আপনার কাছ থেকে। জি। আচ্ছা, তারপরে ওই পাশে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে, এটা কোন জাতের গরু? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়াম, একটা হাই পার্সেন্ট।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজ একটা গরু। জি। আচ্ছা, এই গরুটার কেমন বয়স চলছে ভাই এখন? এটার বয়স আপনার 9.5 মাস 9 মাস। 9 থেকে 9.5 মাসের মতো বয়স চলছে। জি। আচ্ছা, এটার উলান পালানটা একটু দর্শকদের আমরা দেখায় দেওয়ার চেষ্টা করছি। বাট কত সুন্দর দেখেন, গোলাপি কালার, চারটা বাট কতখানি ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটা চাওয়া দাম ভাই 57,000 টাকা। 57,000 টাকা এটার দাম চাওয়া। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে আপনার কাছ থেকে নিবে গরুটা। জি, দরদাম করে এবং এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে সিএলের 4 নাম্বার গরু। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে এই মুহূর্তে ভিডিও কনফারেন্সেও এই গরুটার ডিটেইলে দেখতে পারবে। হ্যাঁ, ভিডিও কনফারেন্সে দেখতে পারবে, একবার নয় অনেক কয়বার, যতবার ইচ্ছা দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তারপর সিএলের 5 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা কোন জাতের গরু? এটা হলিস্টিয়ান মুন্ডি বকনা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি বকনা। জি, মুন্ডি বকনা। মানে যেটা শিং হয় না? না, সিং হবে না। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি। এই বাচ্চাটা বললে যে ভাই মুন্ডি তা না, দর্শক ভাই এসে দেখে শুনে নিবে। দর্শক ভাই অবশ্যই যাচাই বাছাই করে নিবে গরুটা। আচ্ছা, এখন পর্যন্ত এটা সিংয়ের কোনো লক্ষণ নেই? সিংহের কোনো লক্ষণ নাই ভাই, সিংহের কোনো জায়গাও নাই, সিংহের জায়গায় সব পশম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, এই মুন্ডি বকনাটা কেমন দাম রাখছেন? এটা চাওয়া দাম ভাই 60,000 টাকা। 60,000 টাকা এটা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে গরুটা? দরদাম করে দেখে শুনে বুঝে নিতে পারবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 নম্বর বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা কিন্তু কথা বলে ভাইয়ের সাথে দরদাম করে এই গরুটা নিতে পারবেন এখান থেকে। সিলের 6 নম্বরে আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা কোন জাতের গরু? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা রেডি বকনা ভাই। এটা একটা রেডি বকনা? জি, রেডি বকনা। আচ্ছা, রেডি বলতে এটা যে কোনো সময় হিটে চলে আসবে? হ্যাঁ, যে কোনো মুহূর্তে এটার হিট আসতে পারে। প্রথমবারে তো বীজ দেওয়া যাবে না, দ্বিতীয়বারে দিতে হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডি টাইপের একটা বকনা, যে কোনো সময় হিটে আসবে। আপনারা প্রথমবারে হিট না দিয়ে আবার মিস্টেক করলে কত দিনের মাথায় এটা হিটে আসবে? আবার আপনার 18 থেকে 22 দিনের মাথায় আবার চলে আসে হিটটা। 18 থেকে 22 দিনের মাথায় আসলে দ্বিতীয়বারে এটা কনসেপ্ট করাতে হবে। হ্যাঁ, প্রথমবার অনেক সময় আমি জানি বা যতটুকু অভিজ্ঞতা আছে, প্রথমবার দিলে ওটা মিস মানে না দেওয়াটাই ভালো, দ্বিতীয়বারে দিলে ওটা কনসেপ্ট করে তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার? এটার আমার চাওয়া দাম 68,000 টাকা ভাই। 68,000 টাকা আপনার চাওয়া দাম। একটা রেডি বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে আপনার এখান থেকে নিতে পারবে গরুটা। দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে ওই পাশে কিছু জার্সি বকনা রয়েছে, চলেন ওইগুলো আমার দর্শকদের একটু দেখাই। জি, চলেন দর্শক ভাই। আচ্ছা, শুরুতে 7 নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু ভাই? এটা ভাই একটা জার্সি বকনা ভাই, একটু খরচ আছে। জার্সি বকনা? জি। আচ্ছা, এই বকনাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স আপনার 7 মাস 6.5 মাস এমনই ভাই। আসলে আমার কালেকশন করা জিনিস তো। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে। এমনি খাবার দাবার ধরছে তো নাকি? হ্যাঁ, খাবার দাবার যে দেখেন দর্শক ভাইদেরকে খেয়ার পোয়াল যা দেবেন ও খাবে সবসময়। না খাইলে তো ভাই পেটটা এমন থাকতো না, আরো ঠোসা থাকতো মনে করেন। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটা যদি কোনো দর্শক ভাই দেখে শুনে নেওয়ার জন্য আগ্রহ, এটার চাওয়া দাম ভাই 39,000 টাকা। 39,000 টাকা এটার চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার কাছে দরদাম করে এই গরুটা এখান থেকে নিতে পারবে। জি, দরদাম করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তারপরে সেলের 8 নম্বরে আরেকটা লাল রঙের বকনা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুব ভালো খাওয়ার দাওয়ার খাচ্ছে দেখতে পাচ্ছি। এটা কোন জাতের বাচ্চা ভাই? এটাও ভাই একটা পিওর জার্সি, হালকা একটু করস আছে বুঝছেন, হালকা। আচ্ছা, জার্সির সাথে কিসের ক্রস আছে? কোন এটা বিটটা? হলো অস্ট্রেলিয়া বিটার একটু করস আছে। অস্ট্রেলিয়া বিটের একটু ক্রস আছে। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে ভাই? এটার বয়স আপনার 9.5 মাস 10 মাস। 9.5 থেকে 10 মাসের মতো বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ ভাবে দেখেন দর্শক ভাইদেরকে খাবার দাবার খাবার মনে করেন যা দেবেন যতটুকু দেবেন ও খাইতেই থাকবে। খাবার দাবার মাশাআল্লাহ ভালোই খাচ্ছে। আচ্ছা, এগুলো গরুগুলোর খাওয়ার রুটিনে কি রাখছেন আপনি? কি ধরনের খাবার দাবার দিচ্ছেন এগুলোকে? খাবার রুটিনে ভাই আমরা তো তেমন খাবার দিতে পারি না, আমরা যেহেতু কাঁচা ঘাসটা প্রধানত নাই। হ্যাঁ। তারপর দ্বিতীয়ত আমরা দিই ধানের গুঁড়া, আচ্ছা, গমের ছাল, হ্যাঁ, আর অল্প কিছু মনে করেন যে ভারী খাদ্য এর সাথে মিশ্রণ করে দিয়ে এই যে আওয়ারের সাথে মিক্স করে দিয়েছি পানির সাথে, এটা এখন আস্তে আস্তে খাতে থাকবে। আচ্ছা আচ্ছা, ঘাস ছাড়াই এগুলো লালন পালন করতেছেন? যে ঘাস ছাড়াই লালন পালন করতেছে। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটা চাওয়া দাম ভাই 45,000 টাকা। 45,000 টাকা আপনার চাওয়া দাম। এর মাঝেও দরদাম করে দর্শকরা নিতে পারবে? জি, দরদাম করে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে সিয়ালের 8 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, 9 নাম্বার, এটা কোন জাতের বাচ্চা ভাই? এটা ভাই ব্ল্যাক জার্সি। এটা ব্ল্যাক জার্সি? জি, ব্ল্যাক জার্সি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স এমনই ভাই ওই 9.5 মাস 10 মাস। 9.5 থেকে 10 মাসের মতো বয়স চলছে। জি।
আচ্ছা দর্শক, সিএলের 9 নম্বরে একটা ব্ল্যাক জার্সি দেখতে পাচ্ছেন। আচ্ছা, ব্ল্যাক জার্সি গুলো আসলে চিনার বৈশিষ্ট্যগুলো কি ভাই? এই ব্ল্যাক জার্সিটা আসলে চিনার বৈশিষ্ট্য হলো এই দেখেন এই গরুটার কিন্তু কোনো লাভি কম্বল নাই। হ্যাঁ। আর যেটা জার্সি রেড জার্সি ওটা বিস্কিট কালার হয়। আচ্ছা, আর এটা ব্ল্যাক জার্সি কালো কালার ভাই। এটা হচ্ছে কালো কালার। যে দর্শকরা খুব ঢেলা চোখে। হ্যাঁ, চোখটা দেখেন দর্শক ভাইদের ঢেলা চোখে। আমি ব্ল্যাক জার্সি বললে তো ব্ল্যাক জার্সি না, যে চিনে ও দেখলেই বুঝতে পারবে যে আসলে ভাই এটা কি গরু। আচ্ছা, এটা ওলান পালানটা একটু দর্শকদের দেখায় দেই আমরা। দেখেন ওলান পালানটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন ভাই এটার? এটা চাওয়া দাম ভাই 42,000 টাকা। 42,000 টাকা এটার চাওয়া দাম। সিএলের 9 নম্বর বাচ্চা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে গরুটা নিতে পারবে। জি, দরদাম করে আসি দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তারপরে সিএলের 10 নম্বরে আরেকটা বেশ লম্বা করে একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটাও আপনার জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ামের ক্রস বাচ্চা ভাই। জার্সি আর হলিস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড। জি। আচ্ছা, তার মানে তো এটা ভালো দুধ আসার কথা আছে। জার্সি আর হলিস্টাইন ফ্রিজিয়ান দুইটা দুধের জাত মিক্স যেহেতু। এই গরুটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স আপনার 10.5 মাস 11 মাস। 10.5 থেকে 11 মাসের মতো বয়স চলছে। জি। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু মাশাআল্লাহ। আচ্ছা, ওলান পালানটা একটু দেখায় দেই আমরা দর্শকদের। আচ্ছা, ওলান পালানো দর্শক দেখতে পাচ্ছেন, গরুটার খুবই ভালো। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটা চাওয়া দাম ভাই 61,000 টাকা। 61,000 টাকা। জি। তাতে এটা কত মাস লাগবে রেডি কনসেপ্ট করতে? রেডি কনসেপ্ট করতে ভাই এটা তো যদি তো অনেক সময় জার্সি গরু 13 মাসেও হেঁটে আসে, আবার আপনার 14 মাস 14.5 মাসেও আসে। 13 মাসে আসলে সেক্ষেত্রে আর 1 মাস বাড়িতে আপনার পালা লাগবে। আচ্ছা, 1-2 মাসের মধ্যে এটা কনসেপ্ট করবে আশা করা জি। যায়। আচ্ছা, তারপরে সিএলের 11 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু ভাই? এটা ভাই একটা পিওর জার্সি। দেখেন দর্শক ভাইদেরকে দেখলে পারে যারা দর্শক ভাই চিনবে যেটা পিওর একটা জার্সি ভাই। আচ্ছা আচ্ছা, পিওর জার্সি। বয়সটা কেমন চলছে ভাই এটার? এটাও একটা রেডি জার্সি ভাই। এটা রেডি বকনা? জি, রেডি বকনা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটার বয়স কেমন বললেন? এটার বয়সে আপনার 12.5 মাস 13 মাস। 12.5-13 মাসের মতো বয়স চলবে। জি। আচ্ছা, যে কোনো সময় হিটে চলে আসবে? হ্যাঁ, যে কোনো সময় এটা হেঁটে আসবে ভাই, যে কোনো টাইম হেঁটে আসতে পারে। আচ্ছা, এটার ওলান পালানটা একটু দেখায় দিই আমরা। দেখেন দর্শক ভাইদের খুব সুন্দর ওলান পালান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো গরুটার। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন ভাই এটার? এটা চাওয়া দাম ভাই 65,000 টাকা। 65,000 টাকা আপনার চাওয়া দাম? জি জি। আচ্ছা, এর মাঝেও দরদাম করবেন? জি, এর মাঝেও হালকা কিছু। আসলে ভাই মানুষের মতন তো আমি 70-80 তো দাম চাই নাই, বুঝছেন? হ্যাঁ। এটা চাইছি অল্প কিছু দাম, অল্প কিছু দামে সীমিত দামে এটা বিক্রি করে দেব। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে এই গরুটা নিতে পারবে এখান থেকে। জি। এটা গেল সিএলের 11 নম্বর গরু। তারপরে 12 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটা একটা রেডি জার্সি ভাই। দেখেন দর্শক ভাইদেরকে মাথা দেখান, চোখ দেখান, কানের ভিতরে যে পশমগুলা। আমি তো জার্সি বললেই জার্সি তা না কিন্তু ভাই। এটাও একটা রেডি জার্সি? জি, এটাও একটা রেডি জার্সি। আচ্ছা, এই জার্সিটার বয়স কেমন চলছে ভাই এখন? এটার বয়স আপনার এই অমনি হবে 13.5 মাস 13 মাস। 13-13.5 মাসের মতো বয়স চলছে। জি। সম্পূর্ণ সুস্থ সবল আছে এটা? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া যা দিবেন ভাই খায় মনে করেন। ওলান পালানটা একটু দেখায় দেই দর্শকদের। দেখেন দর্শক ভাইদের দেখেন। আচ্ছা দর্শক, আমরা ওলান পালানটা একটু দেখানোর চেষ্টা করছি। এটার ওলান পালান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটা চাওয়া দাম ভাই 72,000 টাকা। 72,000 টাকা আপনার চাওয়া দাম? জি, আমার চাওয়া দাম 72,000 টাকা। দরদাম করে নিতে পারবে? জি, দরদামের সীমিত, যেহেতু এক রেটের তো না, দরদামের সুযোগ তো আছেই। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিএলের 12 নম্বর গরু দরদাম করে আপনার সাথে নিতে পারবে। জি। আচ্ছা, তারপরে সিএলের 13 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটা একটা পিওর জার্সি ভাই। এটাও একটা জার্সি? জি, এটাও একটা জার্সি। রেডি বকনা? জি, রেডি। আচ্ছা, এই বাচ্চাটার এখন কেমন বয়স চলছে? এটার বয়স অমনো ভাই 13 মাস 13.5 মাস, সব একই ক্যাটাগরির গরু। 13 থেকে 13.5 মাস বয়স চলছে? জি। আচ্ছা, তার মানে এটাও যে কোনো সময় হিটে চলে আসবে। কোনো দর্শক ভাইয়ের যদি এইগুলো নিতে চায়, আপনার সাথে কথা বলে নিতে পারবে যে কোনো সময় ভাই, যে কোনো টাইম এটা হিটে চলে আসতে পারে। আচ্ছা আচ্ছা, যাদের হাতে সময় কম তারা এই ধরনের রেডি বকনা নিয়ে লালন পালন করলে দেখা যাচ্ছে খুব শীঘ্রই এগুলোর থেকে রেজাল্ট পাবে। হ্যাঁ, জার্সি যে জার্সি গরু পালার ইচ্ছা, যত এই গরুটা নিজে আসে রেডি একটা বকনা, বেশি দিন ওয়েট করা লাগবে না, যাই নিজের ইচ্ছা মতন বীজ দিয়ে নিজের নতুন প্রজন্মের গরু তৈরি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে ভাই, কেমন দাম রাখবেন এটার? এটার আমার চাওয়া দাম 85,000 টাকা ভাইয়া। 85,000 টাকা আপনার চাওয়া দাম।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিবে। হ্যাঁ, কথা বলে দরদাম করে এবং কি আসে দেখে শুনে থাকে নিয়ে যেতে পারে। আচ্ছা, এটা সিরিয়ালের 13 নম্বর গরু। তারপরে সিরিয়ালের 14 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কোন জাতের গরু ভাই? এটাও ভাই জার্সি। মানুষ তো অনেকেই জার্সি দেখায়, অনেক রকম কথা বলে বা অনেক কিছু বলে, আমি তো অত কিছু বললাম না। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে যে এই জার্সি গরুগুলো আমি যেগুলো দেখাইছি এগুলো সব বাগাবাড়ির জার্সি ভাই। আচ্ছা, পিওর জার্সি। এগুলোর গেটআপ দেখলেই দর্শকরা বুঝতে পারবে, যে এটার গেটআপ দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটা 2 মাসের প্রেগনেন্ট ভাই। 2 মাসের প্রেগনেন্ট? জি। আচ্ছা, তার মানে তো আর কিছুদিন গেলেই চেকে আসবে। হ্যাঁ, আর কিছুদিন মানে 3 মাস পার হলে তো এগুলো চেক করা যাবে। 3 মাস পার হলেই চেক করা যাবে। এটা আপনার কাছে কার্ড আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কার্ড অবশ্যই আছে ভাই। কার্ড আছে, বীজ দিছি আমরা বাগাবাড়ি থেকে, ওখানে কালেকশন করছে, ওখানকার এই আছে আমাদের কাছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটার পিছন সাইজটা দেখেও বোঝা যাচ্ছে এটা মনে হয় কনসেপ্ট করছে এরকম একটা। দর্শক ভাইদের তলাটা দেখান। কনসেপ্ট যারা গরু দেখে চিনবে তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, তার মানে এটা এখন আপনার চেক দেওয়ার মতো ব্যবস্থা নেই। এটা যদি এখন কেউ নিতে চায় সেই ক্ষেত্রে বকন হিসাবে আপনার কাছ থেকে নিতে হবে। হ্যাঁ, বকন হিসাবে নিতে হবে। আমি যেভাবে নিয়ে আইছি একটা আপনার ইয়ার সই দিয়ে একটা কাগজ দিয়ে নিয়ে আইছি, অমন নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তারপরে ওটা কনসেপ্ট রেখে গেলে ওটা তার কপাল, হ্যাঁ তার কপাল ভাই। অনেক গরু তো অনেক লোক দেখা যাচ্ছে প্রেগনেন্ট 8 মাসের লেগে আসছে কিনতেছে, কিন্তু ওনার কপালে বাচ্চা নাই, বাচ্চা কিন্তু হচ্ছে না। এখন ভাই আমি তো জানি 2 মাস হলে এটা বীজ দিছে, হয়তো এখন আমি গ্যারান্টি কেমন করে দিব যে না শিওর আছে? পশু প্রাণী আল্লাহর মাল ভাই, নাও থাকতে পারে। অবশ্যই এজন্য গ্যারান্টি দিতে পারবো না। তার কপাল, যে নিয়ে যাবে তার কপাল। আর এটা যদি আপনার কাছে 1 মাস থাকে সেই ক্ষেত্রে আপনি এটা চেক দিয়ে তারে দিতে পারবেন। হ্যাঁ, 1 মাস একদিন থাকলে পরে আমি এটা চেক দিয়ে দিতে পারবো ভাই, গ্যারান্টি সম্মত। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এটা? এটার আমার চাওয়া দাম ভাই 1,25,000 টাকা। 1,25,000 টাকা। 2 মাসের প্রেগনেন্ট আছে। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার কাছ থেকে দেখে শুনে এই বাচ্চাটা নিতে পারবে, দরদাম করে। দেখে শুনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, সমস্যা নেই। লোকের মতন আর 150-160 দাম না। হ্যাঁ, যেটা দাম ওইটাই আপনাকে বললাম। আচ্ছা আচ্ছা, এর মাঝেও তো দরদামের সুযোগ আছে নাকি? আছে দাদা ভাই, সব গরুতে সীমিত পরিসরে দরদামের সুযোগ আছে। আচ্ছা, তো আপনার গরুগুলো তো দর্শকদের দেখালাম। তা আমার কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায়, ভাই কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? যোগাযোগ ভাই, আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলেও পারবে। আমার ঠিকানাটা হলো, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটের পাশে আমার এই মারুজিনা টেলিফোন ফার্মটা অবস্থিত ভাই। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব। দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার ফোন নাম্বারটা হলো 01739872070। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এটাই সবকিছু ভাই। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।